হ্যালো বন্ধুরা, আজকে তো কি বলবো, মা এখন অনেকটা সুস্থ আছে, আস্তে আস্তে রিকভার করছে। তা বাইরে তো ঝমঝম করে বৃষ্টি, তা ভাবলাম গরম গরম আলু ভাজা, বেগুনি তো অনেকেই খেয়েছে, কিন্তু কালো জিরে বেসন একটু হলুদ গুঁড়ো দিয়ে গরম গরম কুমড়ি বলে, কুমড়ো দিয়ে ভাজা হয়, আর খিচুড়ি। এইটা কিন্তু বৃষ্টির দিনে মাসি স্কুলে যাওয়ার কথাগুলো মনে পড়ে যায়। চটজলদির ভেতরে খিচুড়ি, গরম গরম বেগুনি ভাজা, মানে অমৃত। রাস্তার খাবার তো তখন অত বেশি ছিল না, কিন্তু এখনকার দিনেও যখন আমরা এখন চলে এসেছি, এত ব্যস্ত হয়ে গেছি, মাঝে মাঝে এই খাবারগুলো করে নিতে কিন্তু দারুণই লাগে। তাই চট করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম বন্ধুরা। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। হ্যাপি রেনি ডে।